ফ্রিজটার নতুন এক ইনভার্টার টেকনোলজি ফ্রিজ। ফ্রিজটার 4টা পার্ট আছে, কালারটা হচ্ছে ডার্ক অ্যাশ। এই ফ্রিজটা ওয়াটার ডিসপেন্সার ইউজ করা আছে, আর হচ্ছে এই ফ্রিজটা হচ্ছে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি। ভিতরটা দেখাচ্ছি, এটা নর্মাল পার্ট, 4টা সেলফ আছে, বিশাল একটা নর্মাল ডুয়েল টাচ কুলিং। এটা ডুয়েল টাচ কুলিং, আপনি টাচের মধ্যে টেম্পারেচার কমাতে পারবেন, বাড়াতে পারবেন, সবগুলো ফাংশন দেওয়া আছে, নো ফোর্স। আর এটা হচ্ছে ডিপ অপশনটা, এটার মধ্যে প্রত্যেকটা বক্স আলাদা আলাদা করা হয়েছে, যার জন্য আপনি খাবারগুলো আলাদা রাখতে পারবেন, মাছ মাংস সবজি সব কিছু আলাদা রাখা যাবে, একটার সাথে এটা লাগবে না। এই ফ্রিজটার 4 বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি। তো সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি ফ্রিজ, যার জন্য বিদ্যুৎ সাশ্রয়ী। আসসালামু আলাইকুম।